গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। অনেক দিন পর চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরে অনেকে রিকোয়েস্ট করছে হেয়ার ওয়াশিংয়ের জন্য, তো সোপ দিয়ে হেয়ার ওয়াশ করতে বলছে, কিন্তু আমার কাছে যেহেতু সাবান নেই তাই আমি সাবান দিয়ে হেয়ার ওয়াশিং করে দেখাতে পারলাম না। নেক্সট ভিডিওতে আমি দিয়ে দেবো। তো আজকে একটু হেয়ার ওয়াশিং দেখাচ্ছি। তো লং হেয়ার ওয়াশিং আন্ডার দ্য ট্যাপ, মানে ট্যাপ কলের নিচে চুলটাকে ওয়াশ করে দেখাবো। তো চলো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি রিয়েল সাউন্ডে তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। প্রথমে কিন্তু চুলটাকে আমি ভালো করে ভিজিয়ে নিলাম। তো এবার আমি শ্যাম্পু অ্যাপ্লাই করব। আর আমি এক বাটি ফ্যান নিয়ে এসেছি। তো সেই ফ্যানটার মধ্যেই আমি কিছুটা শ্যাম্পু দিয়ে তারপরে ভালো করে জলের সাথে শ্যাম্পুটাকে, মানে ফ্যানটার সাথে ভালো করে শ্যাম্পুটাকে গুলে নেব। আমি রিসেন্টলি বেশ কিছুদিন ধরে মানে ভাতের যে ফ্যান সেটা চুলে অ্যাপ্লাই করছি, যেহেতু প্রচুর বিল্ড আপের সমস্যা হচ্ছে। তো আমি লেবুও দিচ্ছি মাঝে মাঝে। তো আজকে একটু ফ্যানের সাথে ভাতের যে ফ্যান আর কি, বা ভাতের যে মাড় বলতে পারো, তার সাথে একটু শ্যাম্পুটাকে ভালো করে মিক্সড করে নিয়ে তারপর আমি চুলে কিন্তু অ্যাপ্লাই করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে আমি দুবারে আমি শ্যাম্পুটাকে অ্যাপ্লাই করব, দুবার তিনবার আমি অ্যাপ্লাই করব। তারপরে ভালো করে হেয়ার ওয়াশ করে নেব, তারপরে আমি কন্ডিশনার অ্যাপ্লাই করব। তো চলো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। শুধু তোমাদেরকে বলে দিলাম বাটিতে করে আমি ফ্যান নিয়ে এসেছি, মানে ভাতের যে ফ্যান সেই ফ্যানটার সাথে আমি এলিমেন্টসের শ্যাম্পুটা মানে মিক্সড করে নিয়ে তারপরে চুলে অ্যাপ্লাই করছি। ডাইরেক্ট কিন্তু শ্যাম্পু অ্যাপ্লাই করা যায় না, তার কারণ যেহেতু বিল্ড আপের সমস্যা হয়েছে সেই কারণে আমি ডাইরেক্ট শ্যাম্পুটা অ্যাপ্লাই করি না, আমি এইভাবেই অ্যাপ্লাই করছি। প্রচণ্ড পরিমাণে স্ক্যাল্প চুলকাচ্ছে, আমার চুল কিন্তু অনেক উঠে গেছে, উঠে হালকা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, আমি ভালো করে হেয়ার ওয়াশ করে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো শ্যাম্পু করার সময় কতটাই হেয়ার ফল হয়েছে সেটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। এবার হচ্ছে কন্ডিশনার অ্যাপ্লাই করার পালা। যেহেতু ভালো করে শ্যাম্পু করা হয়ে গেছে, তারপরে শ্যাম্পু করার পরে ভালো করে চুলটাকে ধুয়ে নিয়েছি, তারপরে একটু চুলটাকে ভালো করে চিপে নেব। চিপে নিয়ে তারপরে কিন্তু আমি উপর থেকে নিচে লেন্থ পর্যন্ত কন্ডিশনারটা অ্যাপ্লাই করব। তবে কন্ডিশনারটা কিন্তু একটু নিচ থেকে অ্যাপ্লাই করব, একদম উপর থেকে অ্যাপ্লাই করব না, একটু নিচের অংশ থেকে কন্ডিশনারটা অ্যাপ্লাই করব। তো দেখতেই পাচ্ছ নিচের পোর্শনটাই কিন্তু আমি বেশি করে কন্ডিশনারটা অ্যাপ্লাই করি, যেহেতু চুলটা কিন্তু নিচের দিকেই বেশি ড্রাই থাকে, সেই কারণে কন্ডিশনারটা কিন্তু আমি নিচের দিকে অ্যাপ্লাই করলাম। তারপরে দেখো কন্ডিশনারটা অ্যাপ্লাই করার পরেই কিন্তু সাথে সাথে আমি কিন্তু চুলটা ভালো করে ধুয়ে নিলাম। কন্ডিশনার দেওয়ার পরেও কিছুটা হেয়ার ফল হয়, অল্প 2-4টে মতন হেয়ার ফল হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে কতটাই হেয়ার ফল হয়েছে। তো ভালো করে চুলটাকে ওয়াশ করে নেওয়ার পরে তারপর আমি ফ্রন্ট সাইডে একটা খোপা করে নেব। আর বন্ধুরা দেখো, এই বালতির যে জলটা আছে এই জলটার মধ্যে একটু হেয়ারটাকে ডাং করে দেখাবো। তোমাদের মধ্যে অনেকেই আছে যারা আমাকে রিকোয়েস্ট করে হেয়ার ডাং করে দেখানোর জন্য, তো তাদের জন্য একটু আমি হেয়ার ডাং করে দেখালাম। তো দেখো আমি কিন্তু হেয়ারটাকে ভালো করে ডাং করে দেখিয়ে দিলাম। তো এবার আমি ফ্রন্ট সাইডে কিন্তু একটা বান করে নেব। তো চলো স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো গাইজ দেখো ফ্রন্ট সাইডে আমি একটা খোপা করে নিলাম। আর গাইজ ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম, তোমাদের সাথে দেখাবে আবার নেক্সট ভিডিওতে। বাই বাই বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। বাই বাই।